এটার নাম হচ্ছে বনসাই গার্ডেন। আর্ট দিয়ে বানানো না? কোনটা সাপ? কোনটা সাপ? প্রজাপতির জায়গা মনে হয় এটা। নেচার ইন্টারপ্রিটেশন সেন্টার। নেচার মানে প্রকৃতির কোনো জিনিস। ও মেমোরিয়াল টাইপের। পাও ফল বাবা, কত কিছু না। পশু পাখির খোলস দিয়ে কিছু। এটা হচ্ছে সায়েন্সের ছেলেমেয়েরা বানাইছে। অমেরুদণ্ডী প্রাণী। Models of insects. কোনটা সাপ? কোনটা সাপ? ও ও আচ্ছা আচ্ছা। এই দিকটা। বাহ, তুমি আসি নাই না? না, ওই সায়েন্স সিটির মতো বানাইছে অনেকটা। রাজবংশী, কি সুন্দর রাজবংশী। এইটা প্লিজ ডু নট টাচ। এটা কাঠ দিয়ে বানানো না? মেজ জাতি। বাহ, কি সুন্দর বাড়িঘর। এইদিকে কেউ মানে জানি না কিছু। লেপচা শ্রেণী, পাহাড়ি এলাকা না, এই জন্য এইসব বানাইছে। রাভা, শেরপা, হাতুড়ি কাঠ। আমার তো এরকম এলাকায় পছন্দ। এটা শেরপা জাতি। শেরপা একটু হাইফাই না? হ্যাঁ হয়তো হয়তো। টোটো একদমই নিম্ন। টোটো ডুপ্পা। মেমোরিয়াল সব। বাহ, আরো আছে তো, ওই যে প্রবেশ। মিষ্টি আসো। উড়ি, কি সুন্দর। প্রচুর গরম এখানে, এত অন্ধকার। মেমোরিয়াল ভালোই তো লাগে না? ওই যে হাত না না, বনবিড়াল ছত্রাক। So many birds picture. আসো আসো আসো, এদিকে আসো। আমার বোন কাঁদছে। বাহ, এটার নাম হচ্ছে বনসাই গার্ডেন। টি শার্টগুলো কত করেছে? কত করেছে টি শার্টটা? ও দিকটা যাই না। কি সুন্দর প্রজাপতি আটকান। প্রজাপতির সামনে তার ফটো তোলা যাবে? প্রজাপতির জায়গা মনে হয় এটা।
যাবার সময় হয়ে গেছে। এই বাঘটার সাথে আমার তোলা হয় না এই ফটো। বৃষ্টি যাওয়ার সময় হয়ে গেল, টাটা। ও টাটা। মা কি হলো? ওই দেখো পাঠাই যে তুমি বেবি আধার পরে আসো তো। ওই দেখো কি সুন্দর করে দেখো তুমি দেখো দেখো বাচ্চা।